আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমিনুল ইসলাম আপনাদের সামনে চলে আসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বাঙালি জাতির জন্য ডিসেম্বর মাসটা খুব স্পেশাল একটা মাস, বিজয়ের একটা মাস। আর এই বিজয়ের মাসে বিজয়ের একটা অফার নিয়ে আপনাদের সামনে চলে আসছে এবং পুরো মাসে আপনার এই ধরনের সুন্দর সুন্দর অফার থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের অফার দিয়ে পিসি বিল করতে পারবেন। আর খুব দারুণ একটা অফার নিয়ে আসছি আপনাদের সামনে এই বিজয়ের মাসে, ডিসেম্বর মাসে। আশা করি প্রাইসটা পছন্দ হবে, সবগুলো ডিভাইস পছন্দ হবে। অনেক চিন্তা ভাবনা করে সুন্দর করে গুছিয়ে আপনাদের চাহিদার কথা চিন্তা করে এই অফারটা নিয়ে আসছে মাত্র 37,500 টাকা দিয়ে। AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে, জাতীয় প্রসেসরটা দিয়ে, এবং সাথে সুন্দর 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর আছে, সুন্দর একটা গেমিং কম্পিউটার কেস আছে, এবং আপনাদের জাতীয় প্রসেসর দিয়ে 37,500 টাকার মধ্যে অন্যান্য কী কী কোম্পানি রেখেছে এই পিসি বিল্ডে সবাই চলুন দেখে আসি। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। সিসকো 12 থ্রেডের প্রসেসর, 90 MB ক্যাশ রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আপনারা সবাই এই প্রসেসর সম্বন্ধে অনেক অবগত, যেহেতু বাজারে অলমোস্ট 75% পিসি এখন 5600G দিয়ে সেল হয়। সো আপনারা সবাই স্টাডি করেন এই প্রসেসরের সম্বন্ধে। আর যারা এই প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, মোটামুটি সব লেভেলে কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটের কাজ করবেন, গেমিং করবেন, ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করবেন, সব কাজই করা যায় এই প্রসেসরটা দিয়ে। এজন্য সবার জনপ্রিয় একটা প্রসেসর, সবার জনপ্রিয়তার শীর্ষে থাকে এই প্রসেসরটা। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা খুব দারুণ একটা প্রাইসিং করে আজকে টোটাল এই পিসি বিলটা আমি ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছে। বাজারে এখন ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মাদারবোর্ড, সবাই খুবই পছন্দ করে, যেহেতু বাজারটা 8,000 টাকার নিচে 7,700 800 এরকম প্রাইসে এই মাদারবোর্ডটা পাওয়া যায়। এই জন্য সবাই 5600Gর সাথে এই মাদারবোর্ডটা পেয়ার করতে চান। আর প্রয়োজন মতো আমরা MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোর সাথে মাদারবোর্ড আজকে অফারে রেখেছি। গ্লোবাল ভার্সন অরিজিনাল একটা মাদারবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যেহেতু 450 সিরিজের একটা মাদারবোর্ড, পারফরমেন্স ভালো এবং দামটাও কম, সব কিছু চিন্তা করে আমি MSI B450MA Pro Max এই মাদারবোর্ডটা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। আর আপনারা এই মাদারবোর্ডটাতে একটা NVMe স্লট, 2টা RAM স্লট, HDMI এবং DP পোর্ট পেয়ে যাবেন। আর সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। সবাই খুবই রিকোয়েস্ট করে এই র্যাম দিয়ে অফার দেওয়ার জন্য, বা শপে পিসি বিল করতে আসলে সবাই রিকোয়েস্ট করে পিওনিয়ার র্যাম দেওয়ার জন্য, যেহেতু পিওনিয়ার র্যামটা গেমিং সিরিজ একটা র্যাম এবং দামটাও কম। এই জন্য পিওনিয়ার অ্যাক্সেলেটেড 8GB 3200 MHz একটা গেমিং র্যাম দিয়ে আজকে পুরো অফারটা সাজিয়েছি। ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে। সবচেয়ে যেই ভালো দিকটা হচ্ছে বাজারে SSD এবং র্যামের দাম অনেকটাই বেড়ে গিয়েছে, বাট পিওনিয়ার এই র্যামের দামটা 2150 টাকার আশেপাশে আসে। এটা খুবই সুস্থের একটা খবর। আর যেহেতু অফিসিয়াল স্মার্ট স্টিকার সহ এই র্যামটা আপনাদের সামনে আমরা নিয়ে আসতে পারি, দিতে পারি, এই জন্য নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে পিওনিয়ার অ্যাক্সেলেটেড 8GB 3200 MHz এই গেমিং র্যামটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আজকে আমরা অফারে এই র্যামটা রেখেছি। খুব চমৎকার একটা NVMe দিয়েছি। আমার প্রচুর ভিডিও আছে NVMe দিয়ে এবং ইউজাররা প্রচুর পিসি নিয়েছেন এই NVMe দিয়ে। যদি একটু গ্যাপ ছিল, আবারও আপনাদের সামনে NVMeটা নিয়ে আসছি অ্যাপাচারের 256GB NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। আর আপনারা NVMeতে 3000 এবং 2000 রিড স্পিড পেয়ে যাবেন। অনেকে এই ধরনের রিড স্পিড সহ একটা NVMe চান। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে অ্যাপাচারে NVMeটা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক NVMe আছে, এই মানের যে NVMeগুলো আছে সবগুলোর দাম 2800, 3000 বা 3200 টাকা হয়ে গিয়েছে 256 বা 250GB। যেহেতু প্রাইসটা কম, পারফরমেন্স ভালো, রিড স্পিড ভালো, অফিসিয়াল একটা NVMe, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে অ্যাপাচারে 256GB NVMe ইনক্লুড করতে পারেন। পারফরমেন্স অনেক বেটার পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যেহেতু 5600G দিয়ে একটা অফার নিয়ে আসছি এবং বাজেটটা নাগালের মধ্যেই রাখতে চেয়েছিলাম, সবার বাজেটটা যেন অ্যাফোর্ড করতে পারেন, এই জন্য হাই পাওয়ারের 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1200 টাকার আশেপাশে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। পারফরমেন্সটাও ভালো এবং 5600Gর সাথে দিলে কোনো সমস্যা নেই। আমরা এখন রেগুলারলি দিচ্ছি হাই পাওয়ারের 250 ওয়াট এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা সাজিয়েছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। সব সময় বলি, যখন একটা পিসি বিল করবে, শপে আসলে বা কুরিয়ারের মাধ্যমে পিসি নিলে কম্পিউটার কেসটা অবশ্যই লুকেটিভ সুন্দর হতে হবে, ভালো একটা কম্পিউটার কেস হতে হবে। আর বিখ্যাত একটা ব্র্যান্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি, ওবোর E335D এই মডেলের ব্ল্যাক একটা কম্পিউটার কেস অফারটা নিয়ে আসছি। সবাই খুবই পছন্দ করেন এই কম্পিউটার কেসটা এবং এই মডেলটা। আর এই কম্পিউটার কেসটাতে সুবিধা হচ্ছে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ রেডি করা আছে। এটা 3টা ভেরিয়েন্ট হয়, শুধু RGB রেনবো কালার যেটা আছে সেটা থাকে, RGB কালার চেঞ্জ এবং রিমোট কন্ট্রোল সহ। বাট আজকে আমরা যে অফারটা নিয়ে আসছি সেটা RGB কালার চেঞ্জিং সহ এই কম্পিউটার কেসটা দিয়ে। সামনে ম্যাশ, সাইডের টেম্পার গ্লাস
এবং 3000 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মনিটর দিয়েছে, নতুনই আসছে বাজারে এই মনিটরটা। আর নতুন প্রোডাক্ট আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিয়ে আসতে। আপনারা হয়তো এই ব্র্যান্ড সম্বন্ধে সবাই অবগত, আপনারা যারা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ইউজ করেন, টিভি অনেক হায়ার ব্র্যান্ডের টিভি দেখবেন বা হায়ারে অনেক ধরনের পেরিফেরালস দেখবেন, অনেক ডিভাইস দেখবেন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। হায়ার হচ্ছে চাইনিজ অরিজিনাল একটা ব্র্যান্ড, কান্ট্রি হচ্ছে চায়না, ম্যানুফ্যাকচারার চায়না। হায়ারের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছে, যেহেতু 8000 টাকার আশেপাশে এই প্রাইসটা এবং 100 হার্জ যেটা মনিটর। সবাই এখন 100 হার্জ যেটা মনিটর খুঁজেন এবং বাজেটটা 8000 টাকার আশেপাশে খুঁজেন, সবার কাছে চিন্তা করে হায়ারের 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি। আর এই মনিটরের মডেল হচ্ছে HT-M2253DK। এই মডেলে 22 ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি একটা মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এই মনিটর যারা ডিস্ট্রিবিউটর তাদের আফটার সেল সাপোর্টটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর 22 ইঞ্চি এই মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি। IMS-এর CAM760 এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং কম্বো সেট দিয়েছি, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1100 টাকার মধ্যে আপনারা এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, পুরো ডিসেম্বর মাস জুড়ে এই ধরনের বিজয় অফার থাকবে, আপনারা রেগুলারলি এই ধরনের অফার পাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের পিসি নিতে হবেন। খুব দারুণ প্রাইসিং করে 37,500 টাকা দিয়ে আজকে অফারটা নিয়ে এসেছি আপনাদের জন্য, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং ভালো ভালো কিছু কোম্পানি দিয়ে আপনাদের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে। যারা এই প্রাইসটা এবং কোম্পানিগুলো পছন্দ করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই পিসিটা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষ সরকার IC রোড, নীলফার, ঢাকা। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, বাট সাপ্তাহিক বন্ধ হলে কোনো সমস্যা নেই, আমাদের যোগাযোগের সব ধরনের মাধ্যম মঙ্গলবারে খোলা থাকবে। আপনারা যে কোনো ধরনের কোয়ারি মঙ্গলবারে জেনে নেবেন। যারা সরাসরি শোরুমে আসতে প্রবলেম হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের কম্পিউটার ডিভাইস, কম্পিউটার কুরিয়ারের মধ্যে অর্ডার করতে পারেন, কন্ডিশনে আপনার কাছে আমরা কুরিয়ারে পৌঁছে দিব। যারা আমার ভিডিও দেখেন ইউনিভার্স টেকনোলজি, আমি ইউনিভার্স টেকনোলজি 2.0 এখনই সাবস্ক্রাইব করে নেয়, ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো এরকম সুন্দর সুন্দর অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।